দীর্ঘ ২ বছরের নীরবতা ভেঙে এবার প্রথমবারের মতো প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে বক্তব্য দিতে যাচ্ছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই ভার্চুয়াল আলোচনা সভায় তার সঙ্গে প্যানেলিস্ট হিসেবে থাকছেন দেশের তারকা ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, আগামী ৫ আগস্ট ভারতের নয়াদিল্লিতে ফরেন করেসপন্ডেন্ট ক্লাব অব সাউথ এশিয়া এফসিসি সাউথ এশিয়ার আয়োজনে অনুষ্ঠিত হবে এই আলোচনা সভা। ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে যাওয়ার পর থেকে শেখ হাসিনা জনসম্মুখে কোনো অনুষ্ঠান বা গণমাধ্যমে সাক্ষাৎকারে অংশ নেননি। ফলে এবারের ভার্চুয়াল বক্তব্যই বাংলাদেশ ছাড়ার পর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকাশ্য উপস্থিতি হতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। জীবন অবাক না করলে কে করবে? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার। জীবন অবাক করুক প্রতিদিন। জানা গেছে, অনুষ্ঠানে শেখ হাসিনা তার রাজনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা এবং বাংলাদেশে ফেরার সম্ভাব্য রূপরেখা নিয়ে কথা বলবেন। নয়াদিল্লির মথুরা রোডের স্যার মার্ক টালি অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠান এফসিসি সাউথ এশিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচার করা হবে। শেখ হাসিনার পাশাপাশি অনুষ্ঠানে অংশ নেবেন বাংলাদেশের আরও কয়েকজন পরিচিত ব্যক্তি। আমন্ত্রণপত্র অনুযায়ী উপস্থিত থাকবেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচের মহাসচিব মোহাম্মদ আলী সিদ্দিকী। এছাড়া আলোচনার প্যানেলে থাকছেন ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান, সাবেক কূটনীতিক আমিনুল হক পলাশ, রাজনৈতিক ও সন্ত্রাসবাদ বিষয়ক বিশ্লেষক আবু ওবায়দা আরিন এবং বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ ইউএস এর পরিচালক শাহ মোহাম্মদ বখতিয়ার। প্রতিবেদনে আরও বলা হয়, ২০২৪ সালের ৫ আগস্ট কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সময়ে দেশব্যাপী সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়। এক পর্যায়ে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নেন। এর মধ্য দিয়ে তার প্রায় ১৬ বছরের শাসনের অবসান ঘটে। এরপর থেকে তিনি জনসম্মুখের অনুষ্ঠান এবং আনুষ্ঠানিক গণমাধ্যম কার্যক্রম থেকে দূরে ছিলেন। সেই দীর্ঘ নীরবতা ভেঙে এবার আন্তর্জাতিক একটি প্ল্যাটফর্মে শেখ হাসিনার বক্তব্য এবং একই অনুষ্ঠানে সাকিব আল হাসানের অংশগ্রহণ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অরিত্র বাসু, কালবেলা।